হ্যালো স্টুডেন্টস, ওয়েলকাম টু লুপ স্টাডি প্রগতি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে চলেছি যে কিভাবে এই টাইপিং টেস্টের যে সমস্ত বিষয়টি সেটা আমরা আজকে জেনে নেব, যে কিভাবে টাইপিং টেস্টে বিষয়গুলি কী আছে ক্লার্কশিপে, এবং এই টাইপিং টেস্টের জন্য তোমরা কিভাবে কোথা থেকে টাইপিংগুলো করবে, ঠিক আছে, এবং সেই টাইপিং জন্য যে সফটওয়্যারগুলোর প্রয়োজন সেই সফটওয়্যারগুলোর জন্য তোমরা কীভাবে সেগুলোর ব্যবহার করবে। তো প্রথমত তোমরা এরকম গুগলে চলে আসবে। গুগলে এসে তোমরা এখানে প্রথমত টাইপ করবে, ঠিক আছে। তো গুগলে এসে প্রথমত এখানে তোমরা টাইপ করবে, সেখানে টাইপিং মাস্টার বলে আছে, ঠিক আছে। টাইপিং মাস্টারের কিন্তু একটি ব্যাপার আছে যে সেটা কিন্তু এখন বর্তমানে সেটা ডাউনলোড করতে হবে, এবং তার সাথে সেটার কিন্তু একটা পেইড ভার্সন আছে, ঠিক আছে। সেটা হয়তো তোমরা ফ্রিতে এখন আর অনলাইনে সেটা ব্যবহার করা হয়তো যাচ্ছে না, ঠিক আছে। তো তার জন্য আমি বলছি যে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের কিভাবে তোমরা এইটা সার্চ করবে। তো প্রথমে গুগলে এসে এই টাইপিং মাস্টার বলে যেমন আমি লিখলাম, ঠিক আছে, ঠিক এভাবে করে তোমরা সার্চ করবে। সার্চ করার পরেই তোমরা এখানে দেখতে পাচ্ছ যে টাইপিং মাস্টারের যে উইন্ডোটি আছে সেটা খুলে গেছে, ঠিক আছে। সেই ইন্টারফেসটি তোমরা দেখতে পাচ্ছ। এখানে তোমরা দেখবে এখানে ডাউনলোড করে নিতে হবে, তার সাথে সাথে এখানে বাই নাও বলে একটি অপশানও তোমরা দেখতে পেলে। তো তারপর এটি একটি খুবই ভালো সফটওয়্যার, এটা তোমরা ব্যবহার করতে পারো। তোমরা যদি পেইড এই সার্ভিসটি নিতে চাও তাহলে পরে অবশ্যই তোমরা এটা ব্যবহার করতে পারো। তা এখানে তোমাদের কিন্তু হাতের ব্যবহারটিও তোমরা এখানে জানতে পারবে, যে কোন কিতে কোন ফিঙ্গার রেখে তোমরা টাইপিংটি খুব ভালোভাবে করতে পারবে, ঠিক আছে, এবং তোমাদের স্পিডটিও কিন্তু খুব ভালোভাবে আসবে। তোমরা এখানে ছবিটি দেখতে পাচ্ছ, ঠিক এভাবে করেই কিন্তু টাইপিং মাস্টারে তারা আঙ্গুল রেখে সেটাকে শেখাবে, এবং এখানে গেমের মতন খেলেও কিন্তু তুমি তোমাদের স্পিডটাকে বাড়াতে পারো। তা আমরা এখন দেখে নেব আরেকটি বিষয়, সেটা হলো যে টাইপিং মাস্টার ছাড়া এই typingtest.com যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই typingtest.com এখানে যদি আমরা আসি তাহলে পরে আমরা এখানে এই জিনিসটি দেখতে পাবো। অ্যাকচুয়ালি আমাদের ক্লার্কশিপে সম্ভবত যে বিষয়টি আছে সেটা কিন্তু 10 মিনিটের টেস্ট, ঠিক আছে। এবং তোমরা যদি চাও যে তোমরা ট্রেন হয়ে নেবে আগে কীভাবে তোমরা আঙুলগুলিকে রাখবে, তাহলে তোমরা এখানে ট্রেনিং কোর্সে এসে এই স্টার্ট লেসন যে জায়গাটি দেখছো এটাকে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাবে একটু কিছুক্ষণ ওয়েট করলেই এটা পুরো লোডিং হয়ে এই পুরো পেজটি খুলে যাবে, ঠিক আছে। এই পেজটি খুলে গেলে এখানে তোমরা ক্লিক করবে একের পর এক। এখানে পুরো ডিটেলসগুলো কিন্তু দেওয়া আছে, কিভাবে কোন কিতে তোমরা তোমাদের আঙুলগুলি রাখবে এবং রেখে তোমরা টাইপিং করবে, ঠিক আছে। তো এই যে পুরো বিষয়টি আছে এটা কিন্তু তোমরা পুরো ভালোভাবে দেখে নাও, এটাকে পুরো ভালোভাবে শিখে নাও যে কিভাবে করে আঙুলগুলো রেখে তোমরা এটা টাইপ করবে। যারা করে আসছো এতদিন ধরে তাদের তো ঠিকই আছে, যারা করনি প্রথম করছো তারা কিন্তু রেজাল্ট পাওয়ার পরে যারা ভাবছো করবে তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটি দেখো, এই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করো। চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। এবং তারপর তোমরা দেখতে পাচ্ছ যে কীভাবে করে আঙুলগুলিকে রাখা হলো, ASDFA JKLA কীভাবে করে আঙুলগুলিকে রেখে তারা কিন্তু টাইপিংটিকে শেখাচ্ছে, ঠিক আছে। তো ঠিক এভাবে করে তোমাদের হ্যান্ড পজিশন ফিঙ্গার পজিশনগুলোকে রেখে তোমাদের কিন্তু টাইপিংটি করতে হবে, তাহলে কিন্তু তোমাদের অনেকটাই স্পিড আসবে, ঠিক আছে। তা এই যে এই ইন্ট্রোডাকশন এবং এই বিষয়ের মাধ্যমে তোমরা কিন্তু জেনে যেতে পারবে যে কোর্সটি যে কীভাবে তোমরা এই টাইপিংয়ে তোমাদের হাতগুলিকে সেট করবে বা ফিঙ্গারগুলোকে সেট করবে, ঠিক আছে। তা এখন আমরা চলে আসব যে তোমরা যদি মনে করো যে ট্রিকি কিজ একটি খুব সুন্দর জিনিস। যেমন তোমরা যদি মনে করো A দিয়ে কোনো তোমরা প্র্যাকটিস করবে, বা বি কির ক্ষেত্রে তোমাদের প্রবলেম হচ্ছে, সির ক্ষেত্রে প্রবলেম হচ্ছে, তো যে কোনো কি দিয়ে তোমরা প্র্যাকটিস করতে পারো। যেমন এখানে এখানে দেখো A যেহেতু নেওয়া হয়েছে তার জন্য এর যে বিষয়টি সেটা কিন্তু সব থেকে বেশি আছে এই প্যাসেজের মধ্যে, ঠিক আছে। এখানে স্মল যে এগুলো আছে সেগুলো কিন্তু বেশি আছে। 1 মিনিটের টাইম আছে, এবং এখানে ক্লিক করলেই কিন্তু এটা শুরু হয়ে যাবে। তারপর তোমরা এই বি দিয়ে যদি প্র্যাকটিস করো, বি দিয়ে প্র্যাকটিসে ক্লিক করবে। করার পরে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বি যে বিষয়টি আছে, বি কিন্তু সব থেকে বেশি এখানে আছে। তা এখানে বি এর যে লেটারটি সেটার ব্যবহার অনেক বেশি করা হয়েছে। তো এটি একটি খুব সুন্দর জায়গা আছে যেখানে তোমরা কিন্তু তোমাদের ডিফিকাল্ট কিজগুলোকে ঠিক করে নিতে পারবে প্র্যাকটিসের মাধ্যমে। তারপর আমরা চলে আসবো টাইপিং কোর্স, যেটা মেইন জায়গা। সেখানে টাইপিং কোর্স তো তোমরা জেনেইছো যে কীভাবে এটা করবে। টাইপিং টেস্টে চলে আসবে। তো টাইপিং টেস্টে আসার পর এখানে প্রথমত তোমরা দেখতে পাচ্ছ যে এখানে 1 মিনিট 2 মিনিট 3 মিনিট 5 মিনিট এবং 10 মিনিট করে কিন্তু টাইম রয়েছে, সেট করা যাবে। তো তোমরা 10 মিনিটেরই সেট করে নেবে, কেননা PSC ক্লার্কশিপের 10 মিনিটেরই কিন্তু টেস্টটি হয়তো সম্ভবত হবে প্রত্যেকের, ঠিক আছে, যারা টাইপিং টেস্টে ডাক পাবে। তাই 10 মিনিট সিলেক্ট করে এখানে প্রথমত আমরা ইজি টেক্সট আছে, এখানে তোমরা টেক্সট দেখতে পাচ্ছ। তার আগে এখানে একটা বেঞ্চমার্ক বলে একটা জিনিস আছে, সেটা দেখে নিই। বেঞ্চমার্ক হলো এমন একটি জিনিস যেখানে কিন্তু তোমরা এভারেজ যে টাইপিং স্পিড কত থাকা প্রয়োজন বা কত থাকলে পরে খুব ভালো, তো সেগুলোই কিন্তু এখানে দেখায়।
যেমন এখানে দেখতে পাচ্ছ যে 30 WPM ওয়ার্ড পার মিনিট এসছে, 34 ওয়ার্ড পার মিনিট এবং 94% অ্যাকুরেসি রেখে কিন্তু এসছে। এবং নিচেরগুলোতে তোমাদের ডিটেলসগুলো তোমরা দেখতে পাবে। তো এটাকে স্টার্ট করলে পরে এখানে তোমরা দেখতে পাবে যে একটি প্যাসেজ তোমাদের দেবে টাইপ করবার জন্য। তো তোমরা যদি এখানে টাইপ করবে, টাইপ করার পরে কিন্তু এটার একটি অ্যানালাইজ তোমাদের দিয়ে দেবে যে তোমাদের কত হয়েছে। আমি করছি না, যার জন্য আমি ক্লোজ করে দেওয়ার পরে অ্যানালাইজিং রেজাল্টস কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে। তো এই অ্যানালাইজিং রেজাল্টসের মধ্যে যখন আমরা আসবো তখন আমরা দেখতে পাবো যে তুমি যদি টাইপ করে থাকতে বা আমি যদি টাইপ করে থাকতাম তাহলে কিন্তু পুরো রেজাল্টটা এখানে দেখাতো। তো ঠিক এভাবে করে টাইপ করে কিন্তু তোমাদের রেজাল্টটি এই যে এভারেজ যে বিষয়টি রয়েছে তার সাথে কিন্তু তোমরা কম্পেয়ার করতে পারো। তো WPM মানে ওয়ার্ড পার মিনিট এবং অ্যাকুরেসি 94%, তাকে হিসাব করে কিন্তু 30 ওয়ার্ড পার মিনিট কিন্তু এটা আসছে। তো এভাবে করে তোমাদের কত থাকছে এর সাথে কম্প্যারিজন তোমরা এখানে করতে পারবে। তা এটা কিন্তু খুবই একটি ভালো জায়গা দিয়েছে এই সফটওয়্যারে, ঠিক আছে, এই সাইটের মধ্যে। তো এভাবে এসে অনলাইনেই তোমরা এটা করতে পারবে। এবং এটা কিন্তু তোমরা মোবাইলে যেভাবে আমি বলবো যে মোবাইলে কীভাবে করবে, সেখানেও কিন্তু তোমরা এই সাইটটিকে সার্চ করে এখান থেকে কিন্তু করতে পারবে, ঠিক আছে। তো এখানে অনেকগুলো টেক্সটের মোড রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ ইজি, মিডিয়াম, হার্ড, হ্যাঁ, ব্লাইন্ড টাইপিং, এরকম অনেক রয়েছে। তো আমরা এখান থেকে প্রথমত দেখে নেব যে একটি ইজি টেক্সটের মধ্যেই যে কিভাবে করা যেতে পারে। স্টার্ট টেক্সট বলে এখানে ক্লিক করবে, হ্যাঁ, এখানে ইজি টেক্সটটাকে সিলেক্ট করে স্টার্ট টেক্সট বলে ক্লিক করলে এখানে চলে আসবে। তা যখন এখানে চলে আসবে তোমরা দেখতে পাবে যে লাইন বাই লাইন কিন্তু এখানে দিয়েছে, ঠিক আছে। যে এখানে তোমরা দেখতে পাচ্ছ লাইন বাই লাইন দিয়েছে যে ডিড ইউ নো দ্যাট your femur or thigh bone, thigh তারপর স্পেস দেবে, তারপর bone is the strongest bone in your body, ঠিক আছে, in your body। ইট, দেখো ইটটা কিন্তু আমি এখানে ভুল করে ফেলেছি। তারপর এই ক্যান উইথস্ট্যান্ড 4 times মোর, ঠিক আছে। তারপর এভাবে করে এই প্রেশার, এভাবে করে তোমরা করতে পারো। তো আমি পুরোটা করছি না, এখানে তোমরা যদি এখানে ক্লোজ করে দেবে বা পুরোটা কমপ্লিট হলে অটোমেটিকলি এটা সাবমিট হয়ে যাবে, ঠিক আছে। তারপর অ্যানালাইজিং রেজাল্টস, যেহেতু আমি অনেকটা বাকি ছিল, তো অ্যানালাইজিং রেজাল্টসের মধ্যে কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে আমাদের 18 ওয়ার্ড পার মিনিট, 95% অ্যাকুরেসি, 17 ওয়ার্ড পার মিনিট। এখানে কম্প্যারিজনও চলে আসছে যে এভারেজ টাইপিংয়ে কত থাকে, আমার কত আসছে, নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা চার্ট দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এভাবে করে কিন্তু তোমরা এই পুরো ডিটেলসটিকে কিন্তু তোমরা দেখে নিতে পারবে এখানে, ঠিক আছে। তা এই টাইপিং কোর্সটাকে তোমরা ব্যবহার করো, তার সাথে সাথে এই টাইপিং টেস্টের 10 মিনিট যে বিষয়টি আছে তার মধ্যে আমরা এখন হার্ড টেক্সটটাকেও নিয়ে দেখব যে হার্ড টেক্সটের মধ্যে কীভাবে তোমরা করতে পারবে। তা হার্ড টেক্সটের মধ্যে দেখো ওখানে যেমন লাইন বাই লাইন ছিল, তো পিএসসিতে তো ঠিক এরকম লাইন বাই লাইন থাকবে না, হয়তো যদি সফট কপিতে দিয়ে থাকে এরকম একটা প্যাসেজ দেবে, একদম ফুল এরকম প্যাসেজ দেবে। সফট কপি অর্থাৎ এরকম লাইন বাই লাইন দেবে না, এরকম একটা পুরো যেরকম এই যে প্রো করার পর যেটা দেখা যাচ্ছে এখানে পুরো একটি প্যাসেজ, তো এরকমই হয়তো একটি বড় প্যাসেজ দেবে যেখানে তোমাদের এভাবে টাইপ করতে হবে। নেভার ইন 1000 millennium did Sarah think, সারার দেখো এখন ভুল হয়েছে, think that her mischievous little brother would have their ডিয়ার ফাদার, এখানে কিন্তু ভুল করে যদি অ্যাপোস্ট্রফি এসটি দেইনি, ঠিক আছে।
তো এইভাবে করে কিন্তু তোমরা এখানে দেখো আমি কিছুক্ষণের জন্য করে তোমাদের দেখালাম। এরকমই একটি প্যাসেজ থাকবে, প্যাসেজ কিন্তু এভাবে করে দেওয়া থাকবে, সেটা সফট কপিতে। আবার হার্ড কপিতেও হতে পারে, সেটাও আমি বলে দিচ্ছি যে হার্ড কপিতে হলে তোমরা কীভাবে করবে, ঠিক আছে। তো সফট কপিতে হলে এরকম প্যাসেজ দেবে, তোমাদের কিন্তু সেরকম এন্টার স্পেস সমস্ত কিছু সঠিকভাবে ব্যবহার করে করতে হবে। তার জন্য তোমরা এখানে ওই টাইপিং কোর্সটিকেও দেখে নেবে কীভাবে এন্টার স্পেস এভাবে করে আঙ্গুল দিয়ে তোমরা সঠিক ফিঙ্গার বসিয়ে তোমরা সঠিকভাবে টাইপিংটাকে করতে পারো। তা টাইপিং কোর্সের মধ্যে এই টাইপিং কোর্সটিকে অবশ্যই দেখবে, ট্রিকি কিজ দেখবে, তার সাথে সাথে এই লেসেন যেটা আছে স্টার্ট লেসেন 1 এই লেসেনগুলো কিন্তু একের পর এক তোমরা ধীরে ধীরে কমপ্লিট করো। তো এইগুলো কমপ্লিট করলে কিন্তু তোমরা বুঝে যাবে যে কোন কিতে তোমাদের কোন ফিঙ্গারটিকে রেখে তোমাদের টাইপিং করলে পরে তোমাদের টাইপিংটি খুব স্পিডে হবে এবং খুব তাড়াতাড়ি তোমরা করতে পারবে। পিএসসি দুরকমভাবে করাতে পারে, এক হচ্ছে সফট কপি, যেটা যেরকম দেখালাম প্যাসেজ, ওরকম প্যাসেজ দিয়ে করাবে, আর নতুবা একটি হার্ড কপি দিয়ে দেবে, বাইরে কপিটি থাকবে, সেটা দেখে দেখে তোমাদের কম্পিউটারে লিখতে হবে। তো এখন আমরা দেখে নেব যে মোবাইল থেকে যদি টাইপিং করতে চাও তাহলে পরে সেটাকে কিভাবে করতে পারবে। অনেকের যাদের ল্যাপটপ বা কম্পিউটার নেই তারা ক্যাফেতে গিয়ে যাতে করতে না হয় তার জন্য তোমরা প্রথমত সার্চ করবে ওটিজি কেবল, ঠিক আছে। ওটিজি কেবল তোমরা এখানে দেখতে পাচ্ছ। এটা তোমরা লোকালে যে কোনো কম্পিউটার শপে গেলে বা মোবাইল শপে গেলে তোমরা কিন্তু এই ওটিজি কেবল পেয়ে যাবে, ঠিক আছে। তো এই ওটিজি কেবল তোমরা একটা নিয়ে নেবে। এই ওটিজি কেবলের কিন্তু খুব একটি বেশি দাম নয়, ঠিক আছে। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই 199 আছে, কোনোখানে 35 টাকা আছে। তো লোকালের মধ্যে 40-50 টাকার ভেতরে কিন্তু তোমরা এই ইউএসবির যে কেবলটি তোমরা এখানে দেখতে পাচ্ছ সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এটা এক পাশে মোবাইলে যুক্ত হবে এবং আরেকটা পাশ যুক্ত হবে সেই তোমার যে কিবোর্ড যেটা একটা নিতে হবে সেই কিবোর্ডের সাথে এটা যুক্ত হবে, ঠিক আছে। তো এই কিবোর্ডের সাথে এক পাশ এই মোবাইলের সাথে যুক্ত হয়ে কিন্তু তোমরা এটাকে ব্যবহার করতে পারবে, ঠিক আছে। তো এটা কেনার সাথে সাথে তোমাদের আরেকটা জিনিস কিনে নিতে হবে, সেটা হলো যে কিবোর্ড। তো এটা কিনবে, তার সাথে সাথে একটি কম্পিউটারের যে কিবোর্ড আছে এক্সটার্নাল কিবোর্ড সেটা কিন্তু তোমরা কিনে নেবে, ঠিক আছে। সেটা ওই লোকাল থেকে তোমরা যদি কিনবে তাহলে পরে কিন্তু খুব একটা দাম আসবে না, সেটা ওই সম্ভবত তোমাদের এই 200 টাকা 250 টাকা বা 250 টাকার ভেতরে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এরকম কিবোর্ড কিন্তু তোমাদের একটি নিয়ে নিতে হবে, ঠিক আছে। তা কিবোর্ড নিয়ে নিলে কিবোর্ড দেখে কিবোর্ডের সাথে কানেক্ট করে তোমরা কিন্তু এই টাইপিং টেস্টটি ঘরে বসেই করতে পারবে। তোমাদের কোনো কোথাও ক্যাফেতে কোথাও যেতে হবে না যদি তোমাদের কম্পিউটার বা ল্যাপটপ না থেকে থাকে, ঠিক আছে। তাহলে তোমরা ঠিক এই টেকনিকটিকে ইউজ করে কিন্তু তোমরা এই বিষয়টিকে করতে পারো। এইগুলোর কিন্তু খুব একটা বেশি দাম হবে না, তোমার 300 টাকা কি 350 টাকার ভেতরে দুটো সেট তুমি পেয়ে যাবে। তবে সবথেকে বড় ব্যাপার এই ওটিজিটা যেটা তোমরা নেবে সেটা কিন্তু দেখবে মোবাইলে সাপোর্ট করছে কিনা, আগে দেখে নেবে যে মোবাইলের মধ্যে একটি অপশন থাকে ওটিজি কেবল সাপোর্টে, সেটা যদি থাকে তাহলেই কিন্তু এই কিবোর্ডটা যে তোমরা দেখতে পাচ্ছ এটার সাথে কিন্তু সেটা কানেক্ট করলে কাজ করবে, আদারওয়াইজ কিন্তু করবে না, ঠিক আছে। তো সেটা তোমরা ভালোভাবে দেখে নিয়ে তারপরে কিন্তু তোমরা এই জিনিসটাকে ক্রয় করবে। ক্রয় করার পরে তোমরা সেটাকে ব্যবহার করতে পারবে ঘরে বসেই, ঠিক আছে। তা আশা করি তোমরা বুঝে গেছো যে মোবাইল থেকে কিভাবে তোমাদের টাইপিংটিকে করতে হবে। তাছাড়া আরও কোনো যদি অসুবিধা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই সেখানে তোমাদের রেসপন্স করে দেবো যদি কোনো তোমাদের বুঝতে অসুবিধা হয়ে থাকে, ঠিক আছে। তো এরপরে আমরা চলে আসবো যে বেঙ্গলি টাইপিংয়ের জন্য আমাদের কি করা উচিত। এটা ইংলিশের জন্য তোমরা বুঝে গেছো কীভাবে তোমাদের ইংলিশ টাইপিংটিকে করতে হবে, কোন সফটওয়্যার ব্যবহার করতে হবে। এখন বেঙ্গলি টাইপিংটি দেখে নেব। বেঙ্গলি টাইপিংয়ের জন্য কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ যেটি একটি খুব নামকরা সফটওয়্যার রয়েছে অভ্র বলে, তা এটাও ব্যবহার করতে পারো। তাছাড়া অন্যান্য অনেক সফটওয়্যার রয়েছে সেটাও কিন্তু তোমরা ব্যবহার করতে পারো, যেহেতু এটা অনেক জনপ্রিয়। তো সেই হিসেবেই কিন্তু আমি এই যে বেঙ্গলি সফটওয়্যারটি আছে সেটা তোমাদের সামনে শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছ এন মধ্যাহ্ন দন্তান্নর জন্য কিন্তু এই এনের সাজেস্ট করছে, ক খর জন্য কে সাজেস্ট করছে, ঠিক এভাবে করেই কোন কোন হরফের জন্য কোন কোন ইংলিশ লেটার সাজেস্ট করছে তোমরা এখান থেকে দেখে কিন্তু টাইপিং প্র্যাকটিস করতে পারবে। কারা করবে? যারা বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করেছো টাইপিংয়ের জন্য তারা কিন্তু বেঙ্গলি করবে, এবং যারা ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করেছো ইংলিশের জন্য তারা কিন্তু শুধু ইংলিশেই প্র্যাকটিস করবে, ঠিক আছে। তো ওখানে দেখবে তোমাদের অ্যাপ্লিকেশনের মধ্যেই লেখা আছে যে ল্যাঙ্গুয়েজ মোড ফর টাইপিং, এরকম কিছু একটা অপশন থাকবে। সেই টাইপিংয়ের জন্য তোমরা কী ল্যাঙ্গুয়েজ মোড সিলেক্ট করেছো, ইংলিশ থাকলে ইংলিশেই টাইপিংটি প্র্যাকটিস করবে, বাংলায় থাকলে কিন্তু বাংলাতেই তোমাদের প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। তো এই পুরো ডিটেলসটি আশা করি তোমাদের আমি দিয়ে দিয়েছি যে পুরো বিষয়টি কী রয়েছে।
আরেকটি বিষয় যেটা আছে বন্ধুরা, সেটা মাথায় রাখবে যে অ্যাকুরেসিটাকে কিন্তু স্ট্যান্ডার্ড অ্যাকুরেসি যেটা রয়েছে 90% to 95% এর মধ্যে কিন্তু তোমাদের অ্যাকুরেসিটাকে রাখার চেষ্টা করতে হবে, ঠিক আছে। 94, 95, 93 এর ভেতরে যদি তোমরা অ্যাকুরেসিটাকে রাখবে তাহলে কিন্তু অবশ্যই দেখবে তোমাদের কিন্তু এই টাইপিংয়ে কিন্তু তোমাদের সিলেকশনটি হয়ে যাবে, ঠিক আছে। তো অ্যাকুরেসিটাকেও একটু মেনটেন করার চেষ্টা করবে, তার সাথে সাথে ওয়ার্ড পার মিনিটটাকেও মেনটেন করার চেষ্টা করবে। দুটোকে একসাথে কিন্তু তোমরা মেনটেন করে অবশ্যই টাইপিং টেস্টটিকে প্র্যাকটিস করো। এরপরে আমরা চলে আসবো যে হার্ড কপি দিয়ে কিভাবে আমরা করব, ঠিক আছে। তাই হার্ড কপির জন্য আমি তোমাদের বলে রাখি, তা তোমরা যদি আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও তাহলে পরে আমি প্রতিনিয়ত 1-2 দিন অন্তর অন্তর আমি হার্ড কপি বানানোর জন্য তোমাদের আমি কিছু টপিক বা কিছু রাইটিং স্কিল এই টাইপিংয়ের জন্য যে প্যাসেজগুলো আছে সেগুলো কিন্তু আমি তোমাদের দিয়ে দেবো, প্রোভাইড করব, ঠিক আছে। তো সেই পিডিএফ আকারে আমি দিয়ে দেবো সেই চ্যানেলে, টেলিগ্রাম চ্যানেলে তোমরা সেখানে জয়েন করে নাও, পিডিএফ আকারে দিয়ে দেবো। সেখান থেকে কিন্তু তোমরা অবশ্যই জেনে যাবে বা ওখান থেকে ডাউনলোড করে সেটাকে প্রিন্ট আউট করে তোমরা পাশে রেখে, মানে কম্পিউটারের পাশে রেখে বা মোবাইল থেকে যেমন করে বললাম ওইভাবে কানেক্ট করে সেই পেজটিকে পাশে রেখে কিন্তু তোমরা কিবোর্ডে টাইপ করতে পারবে, ঠিক আছে। তো আমি সেটা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেবো। টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন না করে থাকো, ডেসক্রিপশনে সেটার লিঙ্ক আছে, সেখানে গিয়ে তোমরা অবশ্যই জয়েন করে নাও, ঠিক আছে। তা এই যে হার্ড কপি দিয়েও প্র্যাকটিস করতে হবে তোমাদের এবং সফট কপি থেকেও প্র্যাকটিস করতে হবে। সফট কপি থেকে প্র্যাকটিস কীভাবে করবে সেই দেখিয়ে দিলাম আমি সফটওয়্যার থেকে, এবং হার্ড কপি থেকে প্র্যাকটিস করার জন্য আমি কিছু প্যাসেজ টাইপিংয়ের জন্য, টাইপিং রিলেটেড, দেখো তোমরা কিন্তু ইস্যু করতে পারো, ইংলিশ নিউজ পেপার থেকে দেখেও টাইপ করতে পারো। যারা বাংলা সিলেক্ট করেছো ল্যাঙ্গুয়েজ, তারা বাংলা নিউজ পেপার থেকে দেখেও বাংলা টাইপ প্র্যাকটিস করতে পারো। কিন্তু টাইপিং রিলেটেড যদি তোমরা কোনো প্যাসেজ চাও যে হার্ড কপি টাইপিং রিলেটেড, কেমন ধরনের টাইপিং রিলেটেড কোশ্চেন আসে এক্সামে, মানে কেমন ধরনের টাইপিং প্যাসেজ দেয় এক্সামে, সেই টাইপিং রিলেটেড প্যারাগ্রাফ বা প্যাসেজ যদি তোমরা চাও সেটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। তো সেই প্যাসেজগুলো তোমরা প্র্যাকটিস করে যেতে পারো, তোমাদের টাইপিং অনেক তাড়াতাড়ি ইম্প্রুভ হয়ে যাবে। ডেলি 1 থেকে 2 ঘন্টা করে যদি তোমরা প্র্যাকটিস করবে তাহলে কিন্তু 10-15 দিনের মাথায় তোমাদের যা স্পিড চেয়েছে 20 ওয়ার্ডস পার মিনিট ইন ইংলিশ অ্যান্ড 10 ওয়ার্ডস পার মিনিট ইন বেঙ্গলি, তোমাদের এটা অনায়াসে চলে আসবে, ঠিক আছে, খুব তাড়াতাড়ি চলে আসবে। এই ডিটেলসটি তোমাদের সাথে শেয়ার করার ছিল। তা সবার সাথে তোমরা ভিডিওটি শেয়ার করে দাও। আরও ইউজফুল ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবে, ঠিক আছে। তো ধন্যবাদ বন্ধুরা পুরো ভিডিওটি আমার সাথে দেখার জন্য, থ্যাংক ইউ।